স্টিলের এখানে বাটি নিয়ে নিয়েছি। এখানে যে কোনো তোমরা এটা টেস্ট করার জন্য তোমরা যে কোনো রকম বাটি, প্লাস্টিকের বাটি নিতে পারো। আমরা এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। তো প্রথমে আমরা এখানে একদম নর্মাল জল দিয়ে নিচ্ছি। এই যে নর্মাল জল দিয়ে নিলাম আমরা এখানে। তো আমরা এবার কি করবো, আমরা এই যে এখানে একটা টপ নিয়ে নিয়েছি কুকিং, তো ওখান থেকে দুটো তার বের করে নিয়েছি এই যে ফেজ নিউট্রালের জন্য। তো আমরা কি করবো, এবার এই আমাদের এই যে শুদ্ধ যে জলটা নর্মাল জল, এই নর্মাল জলের মধ্যে কারেন্ট ফ্লো করাবো। তো তার জন্য প্রথমে আমাদের ফেজটা আমাকে জলে দিতে হবে। আর আমরা এখানে একটা ল্যাম্প নিয়ে নিয়েছি। এই যে ল্যাম্পটার সঙ্গে দুটো ফেজ নিউট্রাল বের করে নিয়ে নিউট্রাল, এর থেকে একটা নিউট্রাল, এর থেকে একটা নিউট্রাল। আমরা লালটা রাখলাম কারণ লালটা আমরা ফেজ হিসেবে ব্যবহার করতে, আমরা লালটা রাখলাম। এর থেকে একটা নিউট্রাল আর এর থেকে একটা নিউট্রাল আমরা এখানে ভালোভাবে টেপিং করে দিলাম জায়গাটাকে। আমাদের একটা কমন নিউট্রাল হয়ে গেলো ল্যাম্প থেকে আর ইয়ের থেকে। এবার আমরা কী করবো, এর থেকে সাপ্লাই নেবো। তো আমরা দেখে নিই সাপ্লাইটা। তো আমরা এখানে সাপ্লাই কিন্তু এখানে আমরা দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পারো আমাদের এখানে টেস্টার কিন্তু গ্লো করবে। এই যে টেস্টার কিন্তু গ্লো করছে আমাদের এখানে সাপ্লাই দেওয়ার পরে। এবার আমরা এখানে ল্যাম্পটাকে টেস্ট করে দেখবো। ল্যাম্প কিন্তু গ্লো করছে। তো এবার আমরা কী করবো, আমাদের এই জলের মধ্যে দিয়ে ফ্লো করানোর চেষ্টা করবো এই ফেজটাকে। তো প্রথমে আমরা ফেজের একটা দিক, আমার যে মেন সাপ্লাইয়ের একটা দিক আমরা জলের মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমরা দেখে নিচ্ছি জলটার মধ্যে কিন্তু আমাদের লাইন ফ্লো করছে, ফেজটা কিন্তু ফ্লো করছে। এবার আমরা কী করবো, এবার দেখবো আমরা জাস্ট এই তারের সঙ্গে টাচ না করে জলের সঙ্গে আমাদের ল্যাম্পটা গ্লো করাতে পারি নাকি। না, আমাদের ল্যাম্প কিন্তু গ্লো করছে না, আমাদের ল্যাম্প কিন্তু গ্লো করছে না। মানে আমাদের আসলে কী বলবো, মানে জলের মধ্যে জলের একটা নিজস্ব একটা হাই রেজিস্ট্যান্স থাকে। তো রেজিস্ট্যান্সটার কারণে আমাদের কারেন্টটা কিন্তু ফ্লো করাতে পারছে না বেশি। তো আমরা এখানে এবার ল্যাম্প একটা 100 ওয়াটের আমরা ল্যাম্প ইউজ করছিলাম। এবার 100 ওয়াটের ল্যাম্পটা খুলে নিয়ে আমরা একটা এলইডি ল্যাম্প ব্যবহার করবো এখানে। চলো দেখি আমাদের ল্যাম্পটা গ্লো করে নিচ্ছি। এলইডি ল্যাম্পটা কিন্তু গ্লো করছে। চলো আমরা দেখে নিই আমাদের জলের মধ্যে এলইডি ল্যাম্পটা গ্লো করতে পারি নাকি। এলইডি ল্যাম্পটা কিন্তু হালকা গ্লো করছে, তো দেখতে পাচ্ছ। এলইডি ল্যাম্পটা কিন্তু হালকা গ্লো করছে। তো আমরা এবার এখানে কী বুঝতে পারলাম, আমাদের জলের মধ্যে যে কারেন্টটা ফ্লো হয় সেটা খুবই কম কারেন্ট ফ্লো হয়, যার জন্য আমরা এখানে একটা এলইডি ল্যাম্প জ্বালাতে পারছি। আমরা কিন্তু ওখানে 100 ওয়াটের ল্যাম্পটা জ্বালাতে পারছিলাম না। তো এবার আমরা দেখে নেবো কী করে এই জলের মধ্যে দিয়ে কী করে আমরা 100 ওয়াটের ল্যাম্পটা জ্বালাতে আমরা পারি। চলো আমরা দেখে নিই। তো আমরা এখানে কী করবো, ল্যাম্প থেকে যে আমাদের ফেজটা সেটা আমরা জলে দিয়ে দিলাম। এবার আমরা কী করবো, ল্যাম্পটা কিন্তু জ্বলছে না। এবার আমরা এখানে একটু সল্ট লবণ অ্যাড করবো। আস্তে আস্তে কিছু লবণ আমরা অ্যাড করে দিচ্ছি এখানে। ওই যে আমাদের ল্যাম্পটা কিন্তু চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। কারণ লবণের কী কাজ করে, ল্যাম্পটা কিন্তু আরও লবণটা যত গুলবে, মানে লবণটা যত মিক্স হবে আমাদের জলের সঙ্গে, তত কিন্তু এখানে আমরা ল্যাম্পটাকে আরও ভালোভাবে গ্লো দেখতে পারবো। আমরা এখানে লবণটা একটু ভালোভাবে মিক্স করে দেওয়ার চেষ্টা করছি। এবার কিন্তু জলের মধ্যে দিলেই কিন্তু আমাদের ল্যাম্পটা গ্লো করে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। জলের মধ্যে দিলে কিন্তু আমাদের ল্যাম্পটা গ্লো করে যাচ্ছে। এবার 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 তোমাদেরকে বলি এটা কেন, এবার তোমাদেরকে বলি এটা কেন হচ্ছে। তো আমাদের যে সল্ট, যে লবণ, আমরা যে লবণটা ইউজ করছি সেটা হচ্ছে আমাদের এই জলের মধ্যে যে একটা রেজিস্ট্যান্স থাকে, জলের একটা নিজস্ব হাই রেজিস্ট্যান্স থাকে, তার জন্য কারেন্টটা অতটা ফ্লো করতে পারে না। তো ওই লবণটা কী করে, এই আমাদের রেজিস্ট্যান্সটাকে ভেঙে দেয়, তার জন্য আমাদের ল্যাম্পটা কিন্তু গ্লো করে যায়। জলের রেজিস্ট্যান্স কমে গেলে পারে, রেজিস্ট্যান্সের কাজ কি সেটা তোমাদের পরের ভিডিওটা আমি অবশ্যই বলবো। আর রেজিস্ট্যান্স কাজ তোমরা হয়তো অনেকেই জানো, না জানলে কমেন্ট করে বলো, আমি রেজিস্ট্যান্সের কাজ কি তোমাদের বলে দেবো। তো আমাদের এই লবণটা কী করে, যে সল্ট, এটা আমাদের জলের রেজিস্ট্যান্সটাকে ভেঙে দেয়, তার জন্যই কারেন্টটা খুব তাড়াতাড়ি আমরা ফ্লো করতে পারে। আমরা কিন্তু নর্মাল জলে কিন্তু আমরা 100 ওয়াটের ল্যাম্পটা গ্লো করতে পারছিলাম না। কিন্তু এলইডি ল্যাম্প জ্বলছিল, কিন্তু 100 ওয়াটের ল্যাম্পটা গ্লো করতে পারছিলাম না। আমরা লবণ অ্যাড করার পরে, জলের সঙ্গে লবণ অ্যাড করার পরে কিন্তু আমরা 100 ওয়াটের ল্যাম্পটা আমরা গ্লো করাতে পারছি। তো কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি পুরো দেখো। আমরা এরপরে আরও যে এবার তো আমার লবণটা অ্যাড করে লবণ দেখলাম। এবার আমরা যে লেবুটা আছে আমাদের কাছে, এই লেবুটা দিয়ে আমরা টেস্ট করে দেখবো যে নর্মাল জলের মধ্যে লেবু দিলে এবারে কারেন্ট ফ্লো হয় কি হয় না। চলো আমরা এবার দেখে নিই যে লেবুর কাজটা কী, লেবুটা কী কাজ করে, লেবু দেওয়ার পরে আমাদের ল্যাম্পটা গ্লো করে কি করে না। তো আমরা এখানে সেই বাটিটা আবার সেই নিয়ে নিয়েছি এখানে।
তো এবার আমরা লেবুটা টেস্ট করার জন্য প্রথমে নর্মাল জল দিচ্ছি। নর্মাল জল নিয়ে নিলাম। এবার কি করবো, আমাদের এখানে দেখবো যে কারেন্ট ফ্লো হয়, যে আমরা এখানে সাপ্লাইটা দিয়ে দিই। সাপ্লাই দেওয়ার পরে আমরা টেস্ট করছি নর্মাল জলে, কিন্তু আমরা ল্যাম্পটা আগেবারের মতো বিহেভ করছে, জ্বলছে না। এবার আমরা এখানে এই লেবুটাকে অ্যাড করি, লেবু। তো আগে আমরা সাপ্লাইটা রেখে দিই, তারপর দিই। ল্যাম্পটা কেমনভাবে গ্লো করে তোমরা সেটা ভালো বুঝতে পারবে। গ্লো করে না সেটাও তোমরা বুঝতে পারবে। আমরা কিন্তু লেবুটা দিয়ে দিয়েছি সম্পূর্ণ জলের মধ্যে, কিন্তু আমাদের ল্যাম্পটা কিন্তু এখনো আমরা গ্লো করাতে পারছি না। 100টা ল্যাম্প কিন্তু গ্লো করছে না আমাদের। চলো এবার আমরা দেখিনি এলইডি ল্যাম্প গ্লো করে নাকি আমাদের এতে। সুবিধা বলতে এলইডি ল্যাম্প গ্লো করে নাকি চলো দেখে নিই। তো আমরা এখানে একটা এলইডি ল্যাম্প অ্যাড করে নিয়েছি। চলো এবার আমরা দেখিনি এলইডি ল্যাম্পটা গ্লো করে নাকি। এলইডি ল্যাম্পটা কিন্তু গ্লো করছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এলইডি ল্যাম্পটা আমাদের নর্মাল জলে গ্লো করতো, যদি আমরা নর্মাল জল দিতাম। সেম গ্লো হচ্ছে, কোনো রকম পাওয়ার আমি এক্সট্রা দেখতে পাচ্ছি না এখানে।